শিল্পী জীবন কষ্ট এমন ছিল না ক জানা, জানলে আমি এই জীবনে শিল্পী হতাম না। নমস্কার, আমি এখন যে গানটি গাইব, গানটি একটা লোকসঙ্গীত বাঁকুড়ার ঢঙ্গের গান। গানটি আমি রচনা করেছি বিভিন্ন শিল্পীদের উদ্দেশ্য করি। শিল্পীরা যতদিন তাদের গলা ভালো থাকে গান গায়, যতদিন তাদের একটা বয়স সীমার এ থাকে ততদিন গান গায়, মানুষের কাছে মানুষকে আনন্দ দেয়, মানুষের কাছে তারা আনন্দ পায়। কিন্তু তাদের যখন একটা বার্ধক্যে পৌঁছে যায় তখন আর তাদেরকে কেউ খুঁজে না, তাদের আর কোনো মূল্যই থাকে না, তখন তাদের সেই কষ্টের জীবনটাকে ওপরে লক্ষ্য করে আমি গানটি রচনা করেছি। গানটি আমি গিয়ে একটু শোনাচ্ছি। শিল্পী জীবন কষ্ট এমন ছিল না ক জানা, জানলে আমি এই জীবনে শিল্পী হতাম না। মন পাখি রে প্রাণ ভমরা, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না। ধামসা মাদল বঙ্গতালে নাজলি কত মঞ্চ হলে, ধামসা মাদল ভঙ্গতালে নাজলি কত মঞ্চ হলে, কেউ তো সঠিক মজুরি তো রাজ দিল না। মন পাখি রে প্রাণ ভমরা, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না। সবাই রসদ নিয়ে গেল তাজা ফুল ফিকে হলো, সবাই রসদ নিয়ে গেল তাজা ফুল ফিকে হলো, আজ শুকা ডালে ফাগুয়া কোকিলা বসে না। মন পাখি রে প্রাণ ভমরা, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না। শাল পিয়ালি বনের ধারে রাঙা মাটির ভাঙা ঘরে, শাল পিয়ালি বনের ধারে রাঙা মাটির ভাঙা ঘরে, একতারাটা পড়ে আছে আর যে বাজে না। মন পাখি রে প্রাণ ভমরা, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না। শিল্পী জীবন কষ্ট এমন ছিল না কো জানা, জানলে আমি এ জীবনে শিল্পী হতাম না। মন পাখি রে প্রাণ ভমরা, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না, পরজনমে আর যেন এ ইচ্ছে করো না। নমস্কার।